এটা একেবারে সাদা, এটা কিন্তু পার্ল কালারের এবং দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু সিরামিক কোটিং করা। আর এগুলার এয়ার ফ্লো কিন্তু অনেক ভালো। মিডিয়া আপনার 1.5 টন একটা এসি দিয়ে কিন্তু আপনার 13/15 রুমও যদি হয় আপনি কিন্তু ঠান্ডা করতে পারবেন। স্যার অটোমেটিক টেম্পারেচার আপনার বাড়লে এসি চালু হবে, আবার রুম যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এই সিস্টেম করা। আর এটা কিন্তু 100% কপার টিউব। এইটাতে এয়ার ফ্লোটা ভালো, আমি আগেও বলেছি আবারও বলছি, ভালো হয়, ময়লা কম ঢোকে, আপনার দ্রুত ঠান্ডা হবে। ইনভার্টারের ক্ষেত্রে পাবেন হচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, নন ইনভার্টারের ক্ষেত্রে পাবেন 5 বছর কম্প্রেসার গ্যারান্টি। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা মিডিয়ার অফিসিয়াল এসি গুলো নিয়ে কথা বলবো। যারা এই গরম আসার আগেই কম দামে আপনারা মিডিয়া এসি গুলো নিতে চান, আপনারা চলে আসতে পারেন রায়হান ইলেকট্রনিক্স, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে। সকল ব্র্যান্ডের এসি তারা সেল করে। আজকে আমরা মিডিয়াতে একটা অফার রয়েছে, বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকে রয়েছে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই মিডিয়া এসিতে আপনারা অফার দিচ্ছিলেন আর কি? মিডিয়া এসিতে আমরা বরাবর ডিসকাউন্ট দিয়ে আসছি, আগেও ডিসকাউন্ট দিচ্ছি, এবারও ডিসকাউন্ট দিব। আর গরম আসার আগে আশা করি যারা এসি কিনে তারা কিনে ফেলবেন, এসি কিনলে ভালোটা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট প্রাইস আপনারা পাবেন। আচ্ছা, তো মিডিয়া এসি কি সবগুলো अवेलेबल আছে আপনাদের কাছে? মিডিয়া আপাতত আমাদের কাছে 1 টন, 1.5 টন আর 2 টন, ইনভার্টার নন ইনভার্টার দুটো প্যাকেজ, দুটাই अवेलेबল আছে। তাহলে আমরা একটু যদি এসি দেখাতেন আমাদেরকে প্রথমে। আজকে প্রথমে আমি 1.5 টনের একটা নতুন মডেল নিয়ে আসছে, এই মডেলটা দেখাবো। আচ্ছা, এটা এই মডেলের যে কার্ভগুলো করছে বুঝছেন সাইফুল ভাই, বলার মতো না, চিকচিক করে দেখেন। হ্যাঁ, মানে এত এখানে একটা কিন্তু সুন্দর কার্ভ আছে। হ্যাঁ, মানে একটা দামি একটা প্রিমিয়াম ভাব একটা আছে। আর পার্ল হোয়াইট কালার, কিন্তু এটা পার্ল হোয়াইট। ওকে, এটা একেবারে সাদা, এটা কিন্তু পার্ল কালারের এবং দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু সিরামিক কোটিং করা, সিরামিক কোটিং করা। হ্যাঁ, এবং এই যে সুইংটা ভিতরে আছে। আর এগুলার এয়ার ফ্লো কিন্তু অনেক ভালো। মিডিয়া আপনার 1.5 টন একটা এসি দিয়ে কিন্তু আপনার 13/15 রুমও যদি হয় আপনি কিন্তু ঠান্ডা করতে পারবেন, খুব দ্রুত ঠান্ডা হবে। রেস্টুরেন্টেও নেয় অনেকে, রেস্টুরেন্টের পারপাসে কিন্তু এসিগুলো খুব ভালো, প্রাইসও কম, কোয়ালিটিও ভালো, মানে হাতের নাগালে, এবং হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে, লংজিভিটিও ভালো। আর এটা হচ্ছে ওয়াশেবল এয়ার ফিল্টার, এটা ওয়াশেবল এয়ার ফিল্টার। এগুলো আপনি ওয়াশ করে ভিতরে লাগাতে পারেন। প্রতি 2-3 মাস পর পর যদি এই ফিল্টারগুলো খুলে একটু ওয়াশ করে লাগান না, তাহলে কিন্তু এসি 10 বছর নষ্ট হয় না। আচ্ছা আচ্ছা, সার্ভিসটাও ভালো। হ্যাঁ, এই থার্মোস্টার এখানে লাগানো আছে, অটো থার্মোস্টার। অটোমেটিক টেম্পারেচার আপনার বাড়লে এই এসি চালু হবে, আবার কমে গেলে রুম যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এই সিস্টেম করা। আর এটা কিন্তু 100% কপার টিউব হবে। মিডিয়া অনেকে ভাবে যে প্রাইসটা কম, ডিসকাউন্ট দেওয়ার কারণে কিন্তু আমাদের প্রাইসটা কমে, নাইলে কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, আপনার ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মিডিয়া এসি পাওয়া যায়, এবং এটা কিন্তু মাল্টিন্যাশনাল চেইন ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে এই বিষয়গুলো জানে, অনেকে ভাবে যে মিডিয়া এসি মানে বাংলাদেশে না, বাংলাদেশে অ্যাসেম্বলিং হয়, বাট এটা কিন্তু মাল্টিন্যাশনাল চেইন ব্র্যান্ড একটা এসি। ওকে, এটা হচ্ছে আপনার 1.5 টনের আপনি ইনভার্টার এসি, এই যে এখানে ইনভার্টার লেখা থাকে। আর যদি আপনি ইনভার্টার ছাড়া কেউ নন ইনভার্টার চান, সেটাও কিন্তু আমাদের কাছে আপনারা अवेलेबल পেয়ে যাবেন। একটু দেখাই দিই, এবং তাদের কাস্টমার কেয়ারের এখন কিন্তু নাম্বার দেয়া আছে, বডিতে দেয়া থাকে। অফিশিয়াল আপনার ওয়ারেন্টি কার্ডও কিন্তু সাথে পেয়ে যাবেন মিডিয়ার। এই যে মিডিয়ার এলিট হাইটেক ইন্ডাস্ট্রির যে ওয়ারেন্টি কার্ড, এটা কিন্তু মিডিয়া হলে এলিট হাইটেক হতে হবে। এবং এখানে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার, বারকোড নাম্বারগুলো মিলিয়ে এসিগুলো নেবেন, যখন আপনারা আমরা ডেলিভারি করবো ওখান থেকে অবশ্যই মিলিয়ে নেবেন। আর আমাদের টেকনিশিয়ান যখন বাসায় যাবে আপনাদেরকে সবকিছু মিলিয়ে দিয়ে আসবে। আর ইনভার্টারের ক্ষেত্রে পাবেন হচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, নন ইনভার্টারের ক্ষেত্রে পাবেন 5 বছর কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা মিডিয়ার এসি গুলো দেখছিলাম, এটা হচ্ছে নন ইনভার্টার আর ইনভার্টার। এখন প্রাইসের বিষয়টা আসি নাকি, একটা রিমোট দেখাবেন? হ্যাঁ, রিমোটটা একটু বের করলাম, রিমোটটা দেখেন। দেখতে ভাই মিডিয়ার রিমোট গুলো দেখলে একটা যে ব্র্যান্ড কোয়ালিটি, একটা ভাব কিন্তু বোঝা যায়, প্রিমিয়াম একটা ব্যাপার থাকে। এবং এটা আপনি অনেকটা ওই যে স্মার্ট টিভি গুলোতে যে রিমোট গুলো দেয় না, ভয়েস রিমোট, সেই ভয়েস রিমোট তো ভালো লাগতো না, বাট এখন বড় রিমোট দেয়, দেখতে ভালো লাগে। হ্যাঁ, দেখতে সুন্দর, কোয়ালিটিও ভালো। আচ্ছা, এই এখন আমরা আসবো হচ্ছে মিডিয়ার গ্যারান্টি ওয়ারেন্টি কি এখন কি 5 বছর? নন ইনভার্টার 5 বছর, ইনভার্টার 10 বছর। মিডিয়া, গ্রি, হায়ার, যেটাই কিনে না কেন সব ইনভার্টার 5 বছর, নন ইনভার্টার 10 বছর। আচ্ছা, এখন আমরা একটু আসি প্রাইসে। আপনারা যেটা বলছিলেন যে এখন এসির দাম তো আসলে বাড়তেছে দিন দিন। না, দাম বাড়তেছে, গরম পড়ছে। এই এসি গুলো আমরা আজ থেকে 2 মাস আগে বিক্রি করছি প্রায় 4 থেকে 5 হাজার টাকা কম, এখন 4-5 হাজার টাকা প্লাস হয়ে গেছে। আবার দেখা যাবে একটু গরম পড়লে আরো দাম বেড়ে যাবে। আচ্ছা, বর্তমানে কি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন? 1 টন যদি বর্তমান ইনভার্টার 1 টন যদি নেন, আমি আপনাদের অফার প্রাইসটা একটু দেখে বলে দিচ্ছি। আচ্ছা, 1 টন ইনভার্টার নেটটা নিলে 1 টন ইনভার্টার রাখতেছে আমরা এখন আপনার শুধু এসির দাম। আচ্ছা, মিডিয়া এসির সাথে আপনি তার পাবেন, আপনি 12 ফিট পাইপ পাবেন, আচ্ছা, পুটিং কেবল সবকিছু সবকিছু দিয়ে দেয়। শুধু একটা আয়রন অ্যাঙ্গেল লাগে। এই আয়রন অ্যাঙ্গেল গুলো কিন্তু অনেক উন্নত মানের। আচ্ছা, যদি আমাদের বানানো, আচ্ছা, আপনাদের নিজস্ব বানানো, তাই তো? হ্যাঁ, নিজস্ব আরআইএল ব্র্যান্ডের। যে এই আয়রন অ্যাঙ্গেলের কিন্তু একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আরআইএল একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের আয়রন অ্যাঙ্গেল হচ্ছে বাজারে সবচেয়ে সেরা আয়রন অ্যাঙ্গেল। আচ্ছা, তো এই অ্যাঙ্গেলগুলো বানাতে গেলে 1500 থেকে 2000 টাকা লাগে, কিন্তু আমরা কিন্তু অনলি যারা আমাদের থেকে এসি কিনবে তাদের জন্য আমরা দাম রাখি 1000 টাকা মাত্র। আচ্ছা, 1000 টাকা। এছাড়া কিন্তু এসির সাথে বাদ বাকি সবকিছু দিয়ে দেওয়া হবে। 1 টন নন ইনভার্টার নিলে পড়বে অনলি
আচ্ছা, মানে কেউ যদি নন ইনভার্টারটা নিতে চান, যেটা আমরা এই যে দেখিয়েছি, এই যে দেখেন এটা একটা নন ইনভার্টার। হ্যাঁ, গ্রিজ যেটা প্রিমিয়াম এসি দেখিয়েছিলাম আমি কিছুক্ষণ আগে, সেই প্রিমিয়াম মডেলটা কিন্তু করছে। এটা সবচেয়ে লেটেস্ট, মানে এক টনের ভিতরে মিডিয়া সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট। মিডিয়ার দামটা যে বাড়ছে শুধু গরমের কারণে তা না, এই মডেলগুলো কিন্তু নতুন। আগে যে মডেলগুলো ছিল ওই টাইপের কিন্তু এই এখন এই দেখেন এটা কিন্তু এই দিক দিকে কিন্তু সুইং আছে। মানে অন্য ব্র্যান্ডে আপনি জানেন এটা আপনাকে 50 এর উপরে যে কিনতে হবে। আপনি এই জিনিসগুলো আপনি হিটাচিতে করেন, এই ডিজাইনগুলো। আচ্ছা আচ্ছা, আপনি খুব স্মুথ দেখতে এবং ওভাল, কিন্তু সাইডগুলো কিন্তু ওভাল স্কোয়ার। এবং উপরে ফিল্টারটা দেখেন, যে দামি দামি ব্র্যান্ডের যে এসিগুলো যে ধরনের ফিল্টারটা করে, এটা কিন্তু সেই টাইপের চলে আসছে, এখন চলে এসেছে। হ্যাঁ, আচ্ছা ওকে। তো আপনারা যদি এগুলো খেয়াল এই দেখেন, গ্রিতে কিন্তু পিউভি মডেলে কিন্তু এরকম ওপেন ফিল্টার। এই সিস্টেমটা এখন ভবিষ্যতে এটাই করবে, কারণ এইটাতে এয়ার ফ্লোটা ভালো হয়। আমি আগেও বলেছি, আবারও বলছি, ভালো হয়, ময়লা কম ঢোকে, আপনার দ্রুত ঠান্ডা হবে, ঠান্ডা হয় আর কি। আচ্ছা ওকে, তো আপনারা দর্শক দেখতে পারেন, এটা এক টনটা আমরা দেখালাম। আমি শুরু থেকে সবগুলো প্রাইস একবারে বলে দিই কাস্টমারদের সুবিধার্থে। এক টন ইনভার্টারের প্রাইস পড়ছে, এক টন নন ইনভার্টারের প্রাইস পড়ছে। আচ্ছা, আর 1.5 টন নন ইনভার্টার যদি নেন দাম পড়বে 43,500 টাকা। আচ্ছা, আর 1.5 টন ইনভার্টার নিলে পড়বে 53,500 টাকা। আচ্ছা, 2 টন। আর 2 টন যদি কেউ নিতে চান, নন ইনভার্টার পড়বে 54,500 আর ইনভার্টার পড়বে 63,500। এটা কিন্তু মানে সারা জীবনের রেট না, এটা আমাদের বর্তমানে অফার প্রাইস। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা দ্রুত কেনার চেষ্টা করেন, পরে কিন্তু দাম বাড়বে। রোজা শুরু হয়ে যাবে, দাম বাড়া স্বাভাবিক, 100% বলতে পারি আমি যে দাম বাড়বেই। আচ্ছা ভাই, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে? আমাদের শোরুমে কেউ আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে, মনে রাখবেন ফুটওভার ব্রিজ একটা বড় আছে, ফুটওভার ব্রিজের সিঁড়ির নিচে আমাদের দোকান। রায়হান ইলেকট্রনিক্সে আসলে আমাদের এসিগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, বাসায় গিয়ে আপনাদের অ্যাসেম্বলি ফিটিং করে দিচ্ছেন, হোম ডেলিভারি দিচ্ছি, এবং আপনাদের ফিটিং এর লোক আছে, আমাদের বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আচ্ছা, তো দর্শক যারা এখন এসি কিনবেন, আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এসি নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনভার্টার, নন ইনভার্টার, মিডিয়া, আপনারা যারা এই এসিগুলো নিতে চান তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই এসিগুলো আপনারা নিতে পারেন। তো রায়হান ইলেকট্রনিক্সে আসতে হলে এই হচ্ছে আবুল হোটেল মোড়, মালিবাগ আবুল হোটেল। এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের আপনারা দেখছেন, ওভারব্রিজের একবারে ঠিক নিচে আপনার রায়হান ইলেকট্রনিক্সের শোরুম। এটা হচ্ছে রায়হান ইলেকট্রনিক্সের নিচেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওভারব্রিজের একবারে নিচেই কিন্তু রায়হান ইলেকট্রনিক্সের শোরুম। আপনারা দেখা যাচ্ছে সরাসরি এসে ওভারব্রিজের নিচেই কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন।